মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন अच्छे दिन आएगा। তা अच्छे দিনটা কার এসেছে? কোথায় সেই अच्छे दिन? 1 এপ্রিল থেকে সুদ কমেছে স্বল্প সঞ্চয় প্রকল্পে। 1 মেতে এলো আরও একটা দুঃসংবাদ। अच्छे দিনের অপেক্ষা শেষ হওয়ার আগেই মাথার উপরে ভেঙে পড়ল আকাশ। ফের মেয়াদি জমায় সুদ কমানোর রাস্তায় হেঁটেছে দেশের সবথেকে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এক বিজ্ঞপ্তিতে এসবিআই জানিয়েছে, যেসব গ্রাহকের 1 কোটি টাকার নিচে মাঝারি ও দীর্ঘমেয়াদী সঞ্চয় প্রকল্প রয়েছে তাদের ক্ষেত্রে কমছে সুদ। 29 এপ্রিল থেকে প্রযোজ্য সুদের এই নয়া হার অনুযায়ী 2 থেকে 3 বছর মেয়াদের সঞ্চয় 6.75% থেকে কমিয়ে সুদের হার করা হয়েছে 6.25%। একই হারে মেয়াদি সঞ্চয় কমেছে প্রবীণ নাগরিকদের সুদের হারও 7.25% থেকে কমিয়ে তা করা হয়েছে 6.75%। কাঁকুড়গাছির বাসিন্দা সন্দীপ বসু 1996 সালে অবসর নিয়েছেন রাজ্য সরকারি এই কর্মী। এসবিআই এর সুদ সিদ্ধান্তে এই বৃদ্ধের কপালে চওড়া হয়েছে চিন্তার ভাঁজ। अच्छे দিনটা কার এসেছে? ওই বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টদের এসেছে, সেন্ট্রাল গভর্নমেন্টের যারা চাকরি করেন তাদের এসেছে। এটা একটা দুঃসময় চলছে। ব্যাংকের কিন্তু অনাদায়ী যে লোন, সেটা কিন্তু লক্ষ কোটি টাকা পড়ে আছে। শুধু 2 থেকে 3 বছর মেয়াদের সঞ্চয় প্রকল্পই নয়, নতুন সিদ্ধান্ত অনুযায়ী কমেছে 3 থেকে 10 বছর পর্যন্ত মেয়াদের সঞ্চয় সুদও সেখানে মিলবে 6.50% হারে। সমালোচনায় সরব অর্থনীতিবিদরাও। জাপানে ইন্টারেস্ট রেট প্রায় 0 হয়ে গেছিল, কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের জনসংখ্যার কত শতাংশের কাছে কোনো সামাজিক সুরক্ষা আছে। বয়োজ্যেষ্ঠরা ব্যাংকে টাকা জমিয়ে সেই টাকার ইন্টারেস্ট রেট থেকে, সুদ থেকে তারা নানান ধরনের বয়সকালে যে সমস্ত খরচগুলো হয় সেইগুলো করে থাকেন, বিশেষ করে স্বাস্থ্য জন্য করে থাকেন। সেইখানে কিন্তু এর একটা বিরাট ধাক্কা। তবে এসবিআই এর নয়া সিদ্ধান্ত অনুযায়ী 1 বছর থেকে 455 দিনের জন্য যারা টার্ম ডিপোজিটে টাকা রেখেছেন তারা সবচেয়ে বেশি 6.90% হারে সুদ পাবেন, আর যারা 7 দিন থেকে 2 বছরের কম সময়ের জন্য স্বল্পমেয়াদী সঞ্চয় টাকা রেখেছেন তাদের সুদের হারে কোনো পরিবর্তন হচ্ছে না। নতুন আর্থিক বছরের শুরুর দিন থেকে মধ্যবিত্তের চিন্তা বাড়িয়ে এসবিআইতে লাগু হয়েছে সেভিংস অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স বেঁধে। এবারে কমল মেয়াদি প্রকল্পের সুদ। সঞ্চয় মিত্র, এবিপি আনন্দ।